চল। हे गाइस वेलकम टू चैनल। तो आज के सुप्रभात कोलकाता बोलते पारी कारण कि फाइनली वी आर लिविंग कोलकाता 10 ইয়ার্স 2012 যখন আমি কলকাতা এসেছি, বাট সামহাউ রিজনে আমি কলকাতা ছাড়ছি। সো এখন আমি ওয়েটিং ফর প্যাকেটস মুভার্স, আসবে ওরা প্যাকিং করবে, দেন আমরা বেরিয়ে যাবো। दोनों बैग में ये लॉक लगा रहे हैं। उधर सामान का लिखा बर्तन आ गए। दोनों बैग में ये लॉक लगा रहे हैं। उधर सामान का लिखा। তো এখানে প্যাকিং হয়ে গেছে, এবারে ওরা নাম্বারিং করছে। আর প্যাকেজ মুভার্সটা খুব ভালোভাবে খুব ফ্রেন্ডলি একটা বিহেভিয়ার ছিল। তো তোমাদের যদি কলকাতা থেকে কোথাও মুভ করতে হয় বা অন্য কোনো থেকে কলকাতা আসতে হয়, সেক্ষেত্রে প্যাকেজ মুভার্সের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা আমি কিন্তু ডিটেলসে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে অলরেডি প্যাকিং হয়ে গেছে সব কিছু। তো এতগুলো লাগেজ ছিল, এবার জাস্ট লাগেজগুলো তুলতে হবে। আর এখানে আমাদের গাড়িও ছেড়ে দিয়েছে, তো ইটস কমপ্লিট। তো প্যাকেজ মুভার্স চলে গেছে আর আমাদের ঘর পুরো খালি, ঠিক আছে। আর কাপ ফাপ সব নিয়ে চলে গেছে। তো আমরা এখন চা খাচ্ছি, দ্যাটস। তো চা খেয়ে নিই, দেন আবার কথা বলবো। এখানে আমি তোমাদেরকে একবার রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা 3 BHK ফ্ল্যাট ছিল রাজারহাট এরিয়াতে। তো যদি তোমাদের কোনো কন্ট্যাক্ট থাকে বা কেউ যদি রেন্টালে আসতে চায়, তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। তো পুরো রুমটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। রুমগুলো বেশ বড় ছিল এবং বেশ হাওয়া বাতাস এয়ারই ছিল। তো এটা হচ্ছে তার ভিউ। Now gathering all the documents that exist to put into each of their. So if you look at one of those, it's got some holes inside, and that will be populated with documents. They actually can't have that complete by this time next week. Awesome. Where is it now? Where does it sit? It's on my desktop at the moment in OneDrive, but once it's there, it will then be put into SharePoint, Teams.
তো এখানে আমরা ডিনার চলে এসেছি, আমাদের ডিনার। তো আমরা এখানে ডিনার করে নেব এবং কারণ কি আমরা আর্লি মর্নিং বেরোবো, তো এখানে আমরা অর্ডার করে ডিনার আজকে করে নিচ্ছি। সো গুড মর্নিং ফ্রেন্ড। তো আজকে কলকাতার এটা মানে থাকাকালীন এটা লাস্ট সকাল। তো তো ইটস টাইম ফর লিভ। তো একটু ইমোশনাল হয়ে যাচ্ছে বিকজ অনেক কিছু পাওয়া এই সিটিতে, অনেক কিছু হারানো। বাট লাইফের আমাদের জার্নিটাই এরকম না যে কোথাও থেমে থাকে না। সো উই স্টার্ট লাইক ওকে চলো। তো আজকে এখন বেরিয়ে যাচ্ছে, আমাদের ড্রাইভারও চলে যাচ্ছে। তো অলমোস্ট আমরা যা লাগেজ ছিল দিয়ে দিয়েছি, আর এখন আমরা বেরিয়ে যাব। ঠিক আছে, কোথায় যাচ্ছি কী যাচ্ছি সব ভিডিও দেখতে পাবে। আর চলো থাকো। सो आपको कुछ बोलना है? बाय बाय कोलकाता, बस इतना ही अभी के लिए, नींद बहुत आ रहा है। हम लोग पूरी रात सोए नहीं, हम लोग पूरी रात घुमाईনি, জানি না কেন ঘুম আসেনি। তো এখানে আমি গাড়িতে বসে গেছি, আর দেখতে পাচ্ছ লাগেজ কত, মানে আমরা লাগেজ এমনি পাঠিয়ে দিয়েছিলাম প্যাকাস মুভার্সের সাথে, তাও পুরো পেছনের সিটে লাগেজ ভর্তি হয়ে গেছে। আর এটা আমরা বেরোচ্ছি দক্ষিণেশ্বরের রোড দিয়ে। তো দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতেই পাচ্ছ। তো ঠান্ডার প্রচণ্ড ঠান্ডা ছিল, আর ওয়েদারও এমন একটা ওয়েদার করেছে আজকে যে প্রচণ্ড বৃষ্টির একটা ওয়েদার ছিল। জানি না কোথা থেকে বৃষ্টিটা স্টার্ট হবে, বাট ওয়েদার প্রচুর ঠান্ডা ছিল। আমরা ব্রেকফাস্ট করতে পুরোপুরি এমন একটা ওয়েদার ছিল যেন আমাদের মধ্যে আমরা শিমলা যাচ্ছি। आजा आजा। তো এই যে রেস্টুরেন্টটা ছিল বা ব্রেকফাস্ট করতে যেখানে আমরা নেমেছি সেটা ছিল কোলাঘাটার পর শেরে পাঞ্জাবে। তো পরাঠা এভাবেই দিয়েছিল, খুব একটা ভালো ছিল না, বাট বাকি খাবারগুলো ঠিকঠাকই ছিল। তো ব্রেকফাস্ট শেষ করে আমরা যখন গাড়িতে উঠলাম, তারপর এই মুষলধারে বৃষ্টি এবং হাওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ভিউ। তো অসম একটা ভিউ ছিল, কিন্তু হ্যাঁ প্রচণ্ড বৃষ্টিতে ড্রাইভারের একটু তো প্রবলেম হয়েই যায় গাড়ি চালাতে। হাইওয়ের মধ্যে এভাবেই আমরা যাচ্ছিলাম। মৌসুম মে চাই। তো চা খাওয়া হয়ে গেছে, আর তোমরা ভিউ দেখতে পাচ্ছ, এত অসাধারণ ভিউ একটা ছিল, মানে নেচার টু লাভ টু নেচার বলতে পারো। তো আর তোমাদের ছোট্ট করে বলে দিই যে আমরা কলকাতা কেন ছাড়লাম এবং কোথায় যাচ্ছি। আমরা হোম টাউন যাচ্ছি আমাদের। তো
তো 2012 আমি কলকাতায় আসি এবং তারপর আমার ওখানে স্টাডি কমপ্লিট হয়, দেন কেরিয়ার শুরু হয়। 6-7 বছরের একটা কেরিয়ার আমি কলকাতাতে লিড করেছি। দেন ওয়ার্ক ফ্রম হোম, বাট কোভিড যেটা হচ্ছে মেন রিজন কলকাতা ছাড়ার। আর হ্যাঁ, একটু পরে একটু দেরি হয়ে গেছে আমাদের ডিসিশনটা নিতে, বাট যেহেতু লাস্ট 3 মান্থস আগে আমাদের ম্যারেজ হয়েছে, তারপরে আমরা ডিসাইড করি কি না ফ্যামিলির সাথেই এখন ওয়ার্ক ফ্রম হোম, মানে বাড়ির কাছে গিয়ে বাড়িতেই কাজ করব। তো সেই জন্য আমরা এখন রাঁচি মুভ হচ্ছি। দেন যদি আবার কোনো অপরচুনিটি পাই, দেন অন্য কোনো সিটিতে হয়তো যেতে পারি। তো এইটাই ছিল স্টোরি। আর আমার হাজব্যান্ডও 2014 থেকে কলকাতাতে রয়েছে। তো হ্যাঁ, একটা সামহাও কোথাও একটা টাচ তো রয়েছে সিটিটার সাথে। তো নেক্সট টাইম হয়তো আসবো, বাট হয়তো জবের জন্য কখন আসতে পারবো কি পারবো না, আমি ডোন্ট নো। তো এখন ফ্যামিলির সাথে কিছু টাইমিং আমরা স্পেন্ড করবো। তো এটাই ছিল রিজন কলকাতা ছাড়া। তো কলকাতা টু রাঁচি তোমরা যদি বাই কার ট্রাভেল করতে চাও তাহলে অলমোস্ট 7 থেকে 7.5 ঘন্টা লেগে যায়। তো আমরা যেহেতু ভোরবেলা 7টার সময় বেরিয়েছিলাম, সেখানে 3টে 3:30-র মধ্যে আমরা রাঁচি ঢুকে গেছি। আর থ্যাংক ইউ ফর ওয়াচিং মি গাইজ, অ্যান্ড ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা করবে সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট ভিডিও। বাই বাই।